বাইকের ব্রেকিং পিরিয়ডটা কি? বাইকের ব্রেকিং পিরিয়ডটা হচ্ছে একটি বাইক যখন আপনি শোরুম থেকে ক্রয় করে নিয়ে আসেন, ওই সময়টা থেকে আপনি 2000 কিলোমিটার পর্যন্ত একটি নির্দিষ্ট স্পিডের মধ্যে বাইকটি চালানোকে হচ্ছে ব্রেকিং পিরিয়ড। একটা বাইকে নতুন নেওয়ার সময় কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যে ব্রেকিং পিরিয়ড থাকে, যেমন কি আপনার চাকাতেও ব্রেকিং পিরিয়ড আছে, আপনার সাসপেনশনের মধ্যে ব্রেকিং পিরিয়ড আছে, আপনাদের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কিন্তু নতুন গাড়িতে ব্রেকিং পিরিয়ড থাকে। তো ওগুলাকে কেন্দ্র করে আপনারা যে ইঞ্জিনটা রয়েছে ওটাকে যদি আপনারা স্পিড যদি মেনটেন করেন, তাহলে আপনাদের আমার মনে হয় আপনাদের সবকিছু একদম সেট আপে থাকবে, সবকিছু একদম অ্যাডজাস্টের মধ্যে থাকবে। তো আপনারা কি করবেন, যখন গাড়িটা নেবেন, গাড়িটা নেওয়ার পরে আপনারা 2000 কিলোমিটার পর্যন্ত 40 বা 45 কিলোমিটারের স্পিডের মধ্যে থাকবেন। তখন দেখবেন যে আপনাদের বাইকের কোনো রকমের কোনো দিকে সমস্যা হচ্ছে না। একটা মনে করেন, সাপোজ উদাহরণ, একটা বাচ্চা যখন ছোট থেকে বড় হয় ওটাকে কিন্তু অনেক মানে আস্তে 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 বড় করতে হয়। তো আপনি যখন একটা নতুন বাইক নেবেন, ওই নতুন বাইকটা নেওয়ার পরে আপনার থেকে আস্তে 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 বাইকটাকে একদম চালু করতে হবে। আপনি যদি হঠাৎ করে একটা বাইক নিলেন, বাইকটা নেওয়ার পরে যদি আপনি টপ স্পিডে চালান, তাহলে গাড়ির অবস্থা তো আপনি প্রথমে পাবেন না, আপনার আপনার ক্ষতি হবে। আপনার থেকে মনে করেন যখন আপনি 15,000 বা 20,000 যখন চালিয়ে ফেলবেন, তখন আপনার বাইকের মধ্যে ওই জিনিসগুলো দেখা দিবে। তো আপনার থেকে করতে হবে কি, বাইকটাকে স্টেপ বাই স্টেপ আপনার থেকে একদম আস্তে আস্তে স্বচ্ছ করতে হবে। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা ব্রেকিং পিরিয়ডের 2000 কিলোমিটারের ভিতরে আপনারা কোনো ভারী পিলিয়ন তুলবেন না। বাইকটা যদি নতুন থাকে তাহলে আপনারা একদম হঠাৎ করে কোনো এভাবে স্পিড দিবেন না, কোনো স্পিড দিবেন না। যদি এভাবে স্পিড দেন তাহলে আপনার বাইকের যে অয়েলটা রয়েছে, মানে ইঞ্জিন অয়েলটা রয়েছে, ওটা কিন্তু উপরে উঠতে একটু সময় লাগে। ওই জন্য আপনারা কি করবেন, মানে এভাবে আস্তে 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 ইয়া দিবেন, আস্তে আস্তে তুলবেন। এটা হঠাৎ করে যদি আপনি ইয়া দেন তাহলে আপনার আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে অনেক বেশি মানে একদম লোড পড়ে যাবে। আপনারা যখন একটি বাইক নতুন নেবেন তখন আপনাদের তো ইচ্ছে করবে স্বাভাবিক টপ স্পিডে চালানোর জন্য, কিন্তু আপনারা, আমার একটা অনুরোধ থাকবে, আপনারা 2000 কিলোমিটার পর্যন্ত আপনারা কিন্তু বাইকের কোনো রেস করবেন না। একটি বাইক যখন আপনি 2000 কিলোমিটার পর্যন্ত যখন মেনটেন করবেন, তখন আপনি 2000 কিলোমিটারের পর থেকে আপনি কিন্তু আপনার বাইক থেকে ভালো একটি ফলাফল পাবেন, ভালো একটি রেজাল্ট পাবেন। পরে যায় আপনার থেকে ওই জিনিসটা মানে আপনার বাইকের জন্য আপনি সব দিকে রাইড করে আপনার থেকে মোটামুটি একটা ভালো ভালো একটা কমফোর্টেবল ফিল হবে। আর যদি আপনি যদি 2000 কিলোমিটার পর্যন্ত যদি আপনি কোনো কোনো ব্রেকিং পিরিয়ড মেনটেন না করেন, তাইলে যদি হুটহাট করে চালান, আপনার থেকে কিন্তু আপনার 2000 কিলোমিটার পর আপনি 5000 পর্যন্ত চালাইলেও কিন্তু আপনি বুঝতে পারবেন না। যখন আপনি 10-15 হাজার চালাবেন তখন আপনার আপনার বাইকের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনি যে ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করেন না, ওই জন্য আপনার বাইকের এই সমস্যাগুলো হচ্ছে। তো আপনারা বাইকের ব্রেকিং পিরিয়ড সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়েছেন আশা করি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।